আজকে এই ব্লগের মাধ্যমে আমি তোমাদের সবাইকে ধন্যবাদ বলতে চাইতাছি, কারণ তোমাদের ভালোবাসার কারণেই আমি এই জিনিসটাকে হাতে পাইছি। ওইদিকে না এইদিকে, এই জিনিসটাকে হাতে পাইছি। এটা হইতাছে ইউটিউবের প্লে বাটন, সিলভার প্লে বাটন। তো এটাকে আনবক্সিং করবো তার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই। সবার প্রথমে তো আমি আমার চ্যানেলের সাবস্ক্রাইবারদেরকে ধন্যবাদ বলতে চাই, প্রথম চ্যানেলের এবং সেকেন্ড চ্যানেলের। বিশেষ করে যারা সেকেন্ড চ্যানেলে সাবস্ক্রাইব করছো তাদের সবাইকে ধন্যবাদ, কারণ তোমাদের কারণেই আমি এটা হাতে পাইছি। আসলে আমার প্রথম চ্যানেলে 2,30,000 সাবস্ক্রাইবার হওয়ার পরেও আমি প্লে বাটন পাই নাই। কারণ হইতাছে একটু ঝামেলা হয়েছিল, আমি স্ট্রাইক খাইছিলাম, যে কারণে প্লে বাটন পাই নাই। কিন্তু সেকেন্ড চ্যানেল একেবারে ক্লিন, সেকেন্ড চ্যানেলের প্লে বাটন চলে আইছে। প্রথম চ্যানেলেরটাও আসবে, আসার জন্য আরো 4-5 মাস সময় লাগবে, তারপরে আমি প্রথম চ্যানেলটাও পাবো। তো চলো এটা আনবক্সিং করি আর তোমাদেরকে দেখাই। প্রথমে তো ভাই আজকে এটা হাতে পাওয়ার পরে মনে হইতাছে যে আমি কিছু করতে পারছি জীবনে, কারণ এতদিন যাই করছি মনে হয় নাই যে কিছু অর্জন করছি। কিন্তু এটা পাওয়ার পরে আজকে এরকম একটা ফিলিং আইতাছে ভিতর থেকে যে ভাই কিছু অর্জন করতে পারছি জীবনে, আর কিছু করতে পারি আর না পারি, অনেক খুশি লাগতাছে মনের মধ্যে, বুঝছো? কইয়া আমি বুঝাইতে পারতাম না তোমাদেরকে, এটা এত খুশি লাগতাছে। বাংলাদেশের মানুষের মধ্যে হাজার হাজার মানুষের স্বপ্ন একটা প্লে বাটন পাওয়া, আর ভাই আমি অর্জন করতে পারছি ওইটা। চলো সবার প্রথমেই কালো সব কিছু, একটা ফোম আমি মনে হয় উল্টা খুলছি নাকি বাউই খুলছি। ফোম কার্ড, কংগ্রেচুলেশন অন ইউর সাবস্ক্রাইবার মাইলস্টোন, we are honored to take part in recognize your achievement and want your experience to be exceptional. This award was inspected and packaged with great care by Rick. If your award was damaged during shipping of এই ব্লাবলাইটাই রাখছে, এটা হইতাছে দেওয়া হইতাছে ইউটিউব থেকে। ইউটিউবের সিওর সিগনেচারও আছে ভাই, ইউটিউবের সিওর সিগনেচারও আছে। যাই হোক, এটা বাদ দেবো, এটা পড়া লাগবে না। আমি তোমাদেরকে আসল জিনিসটা দেখাই। ইয়ো ভাই লোক, ইয়ো আমি হাতে ধরেই ভাই রে ভাই, অনেকের স্বপ্ন এরকম একটা জিনিস হাতে ধরা, এরকম একটা জিনিস পাওয়া অনেকের স্বপ্ন। আগে অনেক বড় বড় ছিল, এখন অনেক ছোট করে দিছে, একেবারেই ছোট। আগে অনেক বড় বড় ছিল ভাই, একবারে ক্লিয়ার, চেহারা স্পষ্ট দেখা যায়। দেখো তো তোমাদের চেহারা দেখা যায় কিনা, দেখা যায়? এটার মধ্যে নাম দেখছি এমডি রোমান মিয়া, রোমান এক্সপ্লেন্স। আমার সেকেন্ড চ্যানেলের নাম হইতেছে রোমান এক্সপ্লেন্স, ওই নামটাই দিছি আর কি। আর 1,00,000 সাবস্ক্রাইবার লেগে দেওয়া হয়েছে ভাই, মনটার মধ্যে অনেক খুশি হইতেছে এটা হাতে ভাইয়া। পয়লা বুঝাইতে পারতাম না, ওইখানে আরও কাগজপাতি আছে। রেকগনাইজ ইউর টিম, আমার তো কোনো টিমই নাই, আমি সব ভিডিও একা বানাইছি। শেয়ার দ্য রেকগনেশন বাই অ্যালাউইং ইউর টিম, ভাই আমার কোনো টিমই নাই, আমি একাই। আমি আমার কংগ্রেচুলেশন কইতাছি মনে মনে। ভাই অনেক খুশি লাগতেছে ভাই জিনিসটাকে দেখে, পুরো চেহারা দেখা যায়। কি বলবো ভাই, তোমাদের সবাইকে হাজার হাজার ধন্যবাদ। ব্যাকপার্টটা এরকম আর কি, 2টা জায়গা আছে লাগানোর, এটারে এখনই লাগামো আমি, সাথেই থাকো ঠিক আছে। লাগানো হবে ভাই এই জায়গাটার মধ্যে, নাকি এই জায়গাটার মধ্যে, কোন জায়গাটা লাগালে ভালো হইব? উপরে লাগাই, পরে একটা এখানে একটা তার কাটা আছে, এখানে আরেকটা মাইরা দিলে হয়ে যাবে। ও লাগাইনো হয়ে গেছে, হয়ে গেছে। আর তার কাটাও মারা লাগতো না, লাইটের মধ্যে ব্যালেন্স করছে, এখানে একটা তার কাটা আছে, ব্যালেন্স হয়ে গেছে সুন্দর মধ্যে লাইটের মধ্যে, আর মারাও লাগতো না। যাক, আতুরা আনছিলাম, আতুরার দরকার নেই। তো ভাই দেখা কেমন লাগতেছে একটু জানাও তো। আমার পিছনেই আছে এই জায়গার মধ্যে, হ্যাঁ হ্যাঁ এই জায়গার মধ্যে আছে। ইউটিউব প্লে বাটন পাইলেছি ভাই, অনেক খুশি হইতেছে। আর কখনো পাইলে খুশি হইব কিনা আমি জানি না, কিন্তু এইবার প্রথমবার পাওয়ার কারণে অনেক বেশি খুশি হইতেছে। তোমাদের সবাইকে ধন্যবাদ ভাই। ঠিক আছে, যদি তোমাদেরও এরকম স্বপ্ন থাইকা থাকে তোমরাও শুরু করে দাও। তোমাদের যে স্বপ্নই থাকুক, কেউ ডাক্তার হইতে চাও, কেউ ইঞ্জিনিয়ার হইতে চাও, কেউ ব্যবসায়ী হইতে চাও, ওই স্বপ্নের দিকে কাজ করো, অবশ্যই একদিন সেটা পূরণ হইব ইনশাল্লাহ। ঠিক আছে, এখন আমি 118 পার্ট রেকর্ড করবো, এই জন্য টাটা, গুড বাই। আরেকটা কথা বলতে চাই ভাই, কাজ করাই লাগবো, কাজ করা ছাড়া কোনো কিছু অর্জন করতে পারতা না।